ঝিঝি পোকা, ঝিঝি শব্দ, আর সেই সাথে অফুরন্ত বাতাস। আর এই পরিবেশটা সবাইকে মুগ্ধ করবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পরিবেশটা একটা বিশাল পুকুর, যেটাকে কোরাই বিল নামে পরিচিত। আর সুন্দর বাতাস বইছে, আর পরিবেশটা অনেক সুন্দর। অনেক পাখিগুলো, অতিথি পাখি এখানে আসছে। এখানে দেখা যায় শীতকালে পাখি থাকে, কিন্তু এখানের এই এলাকাটার ক্ষেত্রে ব্যতিক্রম। এখানে হচ্ছে শীতকাল ছাড়াও এই সময়টাতে দেখা যাচ্ছে এই অতিথি পাখিগুলো এখানে আনাগোনা থাকে, যেগুলো সুদূর সাইবেরিয়া থেকে আসছে বলে অধিকাংশ লোকই বলে। তো এই পরিবেশটা আসলে আপনি যদি এই পরিবেশ না আসেন তাহলে বুঝতে পারবেন না এই এলাকার পরিবেশটা কতটা সুন্দর। পাখিদের অভয়াশ্রম হিসেবে পরিচিত এই কোরাই বিল। এই কোরাই বিলে শীতকালে প্রচুর অতিথি পাখি আসে। অনেকেই বলে সুদূর সাইবেরিয়া থেকে এসব পাখি এই কোরাই বিলে আগমন করে। তো এখন দেখা যাচ্ছে এখানে শীতকাল গিয়ে চৈত্র মাস, অর্থাৎ গরমকাল পড়ছে, তারপরেও এই পাখিগুলো এই স্থান ত্যাগ করেনি। তো চলুন আমরা এই এলাকাটা পুরো ঘুরে দেখি এবং কতটুকু পাখি এখানে আছে এবং পাখিদের সাথে আমাদের পরিচয় করে দিই।
দর্শক, প্রতিদিন শত শত দর্শনার্থী এই স্থানটিতে ঘুরতে আসে, কিন্তু এই স্থানটিতে এখনও কোনো পর্যটনের কোনো সুযোগ সুবিধা সেরকম করা হয়নি। তারপরে আপনি চাইলে এখানে বসে এই প্রকৃতিটি খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর এই স্থানটিতে একটি সবাই বলছে যে শীতকালে এই স্থানটিতে পাখিগুলো আগমন অনেক বেশি হয়। আর এই সময়টা যেহেতু শীতকাল তেমন একটা নাই, তারপরও এই পাখিগুলো এখানে থাকছে, কারণ তাদেরকে কোনো অসুবিধা হয় না, তাদের কোনো ডিস্টার্ব করা হয় না। বা মাননীয় প্রধানমন্ত্রী সরকার থেকে এখানে একটা নীতিমালা করা আছে যে এখানে কোনো পাখি শিকার করা যাবে না, যার কারণে এই পাখিগুলো এই স্থানটি এখনও ত্যাগ করেনি এবং প্রতিদিন অনেক দর্শনার্থী এই স্থানটি ঘোরার জন্য আসছে। আপনারা চাইলে এই স্থানটি যদি দিনাজপুর থেকে কোনো পাশাপাশি কোনো জায়গায় ঘুরতে চান, আমরা চাইলে এই স্থানটি ঘুরে যেতে পারি।